এমন কিছু অ্যালার্ম ঘড়ি যেগুলো আপনার ঘুমের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। নাম্বার 1, তো প্রথমে এই অ্যালার্ম ঘড়িটা দেখুন। অ্যালার্ম বাজার সাথে সাথে খাটটা এত জোরে জোরে দুলতে থাকবে যে আপনার ঘুমও আপনাকে বলবে দয়া করে আমাকে ছেড়ে দে। নাম্বার 2, এবার এই অ্যালার্মটি দেখুন। অ্যালার্ম বাজার সাথে সাথে এর উপরে থাকা পাখাটা হাওয়ায় উড়ে যাবে এবং জোরে জোরে অ্যালার্ম বাজতে থাকবে। আর যতক্ষণ না আপনি পাখাটা খুলে এনে ঘড়ির উপরে লাগাচ্ছেন ততক্ষণ অ্যালার্মটা বন্ধ হবে না। নাম্বার 3, এবার এই অ্যালার্মটা দেখুন। অ্যালার্ম বাজার সাথে সাথে ঘড়ির ওপরে থাকা পাজালগুলো সব নিচে পড়ে যাবে এবং যতক্ষণ না আপনি পাজালগুলো ঠিকভাবে লাগাচ্ছেন ততক্ষণ অ্যালার্মটা বন্ধ হবে না। এবার শেষের অ্যালার্মটি দেখার আগে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে কত নাম্বার লেখা আছে সেটা কমেন্ট করে জানান। নাম্বার 4, এবার এই অ্যালার্মটি দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে এটা আপনাকে খাট থেকে সোজা নিচে দাঁড় করিয়ে দেবে, ফলে সেকেন্ড টাইম ঘুমিয়ে পড়ার আর কোনো চান্সই থাকবে না।